আপা আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি এখন বলেন তো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন। আচ্ছা, কি সমস্যা আপনার ছিল বলেন তো? কোমর ব্যথা, আচ্ছা, হাঁটুর ব্যথা। হাঁটু ব্যথা। জি। কতদিন থেকে ছিল? এটা তো প্রায় 5 বছর আগ থেকে। 5 বছর আগ থেকে। জি। আচ্ছা, তো আমার এখানে যে আসলেন আপনি, তো সেই দিন যে অবস্থা ছিল, তো সেই দিনের বর্ণনাটা একটু দেন, যে স্বাভাবিকভাবে হেঁটে আসতে পারছিলেন না অনেক কষ্ট হয়েছিল হেঁটে আসতে? আসতে তো কষ্ট হচ্ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমরা কি আপনাকে কোনো অপারেশন বা ইনজেকশন এরকম কোনো কিছু দিয়েছি, না শুধু এই কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টেই করেছি? না, অপারেশন ইনজেকশন এগুলো কিছু না। শুধু ব্যায়ামই করাইছি, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করাইছি, মেশিনপত্রের কাজ করিয়েছি, জি এই তো? জি জি। আচ্ছা, আপনি কোনো ব্যথা পেয়েছেন বা কোনো কষ্ট হয়েছে আপনার? না। আচ্ছা আচ্ছা, তা আপনি এখন কি রকম আছেন? সেই দিন যেদিন প্রথমে এসেছেন সেই দিন আর আজকের মধ্যে যদি আমরা পার্থক্য করি, তো আপনি কতটুকু ভালো আছেন আজকে? আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। আপনি এখন একাই হাঁটাচলা করতে পারতেছেন? জি জি আচ্ছা, তা আপনি কি যারা এইরকম অসুস্থ আছে তাদেরকে কোনো মেসেজ দিতে চান? জি। কি বলতে চান বলেন, তাদের উদ্দেশ্যে কিছু বলুন একটু। আপনার কথাই বলবো। আচ্ছা, আমার কথাই বলবেন, জি যে এই চিকিৎসা যে কেউ নিতে পারবে। জি জি। আচ্ছা, কোনো ভয় ভীতি নেই এই না চিকিৎসাতে? না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।